হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অসম্ভব সুন্দর মজাদার ছোট্ট একটি ডিম এবং আলুর স্ন্যাক্স রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি মোহাম্মদ মেহেদি হাসান। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করার চেষ্টা করবেন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন কেমন লাগলো আজকের রেসিপি। ভিউয়ার্স, যারা আপনাদের ভিডিও নিয়মিত দেখে থাকেন তারা অবশ্যই জানেন আমরা প্রাকৃতিক সাউন্ড এবং অতি সাধারণভাবে গ্রাম্য পদ্ধতিতে ভিডিও করে থাকি এবং উপস্থাপন করি। তো আজকেও তার ব্যতিক্রম নয়। আপনারা দেখতে পাচ্ছেন আম্মু ইতিমধ্যে আলু কাটতেছে এবং আশেপাশে তো অনেক ধরনের সাউন্ড চলে আসতেছে, গাড়ির সাউন্ড, পশু পাখির সাউন্ড, সব কিছু মিলেই আমাদের এই ভিডিও। তো অবশ্যই আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখে থাকেন তারা অবশ্যই জানেন এই ধরনের ভিডিও আমাদের প্রতিটা ভিডিওর মধ্যেই থাকে এবং প্রাকৃতিক সাউন্ড রাখার চেষ্টা করি। জানি না আপনাদের কেমন লাগে, তো অবশ্যই আমাদের জানাবেন যে আমরা এই প্রাকৃতিক সাউন্ড যে এই নর্মাল ভয়েস রাখার চেষ্টা করবো নাকি সব মিউট করে একেবারেই সিম্পল ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা তো জানেন গ্রাম্য পদ্ধতিতে আমরা রান্না করে থাকি, এর থেকে কি আপডেট করব কিনা আপনারা সেটাও জানিয়ে দেবেন। আর দেখতে পেলেন যে আম্মু আলু কেটে পরিষ্কার করে এবং ডিম ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করতে দিয়েছে। আজকের এই রেসিপিটা করার জন্য একেবারে সাদামাটা কিছু উপকরণের প্রয়োজন। আপনাদের বাসায় প্রায় এই ধরনের সব উপকরণই থেকে থাকে, তো সাধারণভাবে আজকে রেসিপিটা করার চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিম আম্মু একটা ভেঙে নিয়েছে এবং তা গুলিয়ে নিচ্ছে, সঙ্গে দিয়ে দিয়েছে সামান্য পরিমাণ লবণ এবং এর পূর্বেই দেখতে পেয়েছিলেন যে বিস্কিট গুঁড়ো। তো আপনারা বিস্কিট ভালোভাবে গুঁড়ো করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এদিকে মনে হয় সিদ্ধ হয়ে গিয়েছে, আম্মু একটু নেড়ে চেড়ে দিচ্ছে। অবশ্যই আপনারা আলু কেটে পরিষ্কার করে এবং ডিম সঙ্গে দেওয়ার সময় ডিম পরিষ্কার করে ভালোভাবে নেবেন এবং তারপর সিদ্ধ করার জন্য দিয়ে দিবেন এবং সিদ্ধ হয়ে গেলে অবশ্যই আবারও পরিষ্কার করে নেবেন ভালোভাবে। এরপর আম্মু আলুগুলো থেতলিয়ে ভর্তার মতো করে নেবে বা হাতে মাখিয়ে বা হাতে চুটকিয়ে নেবে। তো আপনারা দেখতে পারবেন, সঙ্গেই থাকুন, আমাদের সাথেই থাকুন। তো ইতিমধ্যে আম্মু দেখতে পাচ্ছেন যে চুলের উপরে কড়াই উঠিয়ে দিয়েছে এবং সামান্য পরিমাণ তেল দিয়ে তাতে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে এবং পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে নিচ্ছে। আপনারাও পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেবেন। সঙ্গে আরও কিছু উপকরণের প্রয়োজন, যেমন স্বাদমতো লবণ, স্বাদমতো মরিচ গুঁড়ো, স্বাদমতো হলুদ গুঁড়ো এবং স্বাদমতো জিরা গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নেবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এইভাবেই ভেজে নেবেন। পূর্বে দেখতে পেয়েছেন যে আম্মু ডিমের সঙ্গে লবণ দিয়ে দিয়েছে। ডিমের সঙ্গে লবণ দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলে কিন্তু একটু লালচে কালার চলে আসবে। তো এতে কোনো সমস্যা নাই, আপনার সঙ্গে থাকুন, দেখতে পাবেন। তো আম্মু দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আলু মাখিয়ে নিয়েছে, হাত দিয়ে মাখিয়ে নেবেন অবশ্যই। তো এরপর রান্না করে নিচ্ছে, হালকা পরিমাণে একটু রান্না করে নেবেন, কারণ আলুর মধ্যে যদি মশলা না ঢুকে যায় এবং যদি রান্না করা না হয় তো খেতে কিন্তু বেশি একটা ভালো লাগবে না, কারণ এটা স্ন্যাক্স রেসিপি হবে এবং এটা ভাজি হবে। তো অবশ্যই আলুটা রান্না করে নেবেন। তো আপনারা আবারও দেখতে পাচ্ছেন সব ধরনের উপকরণ, এখানে বেশি উপকরণ নাই। উপকরণ আছে ডিম এবং বিস্কিট গুঁড়ো। তো সামান্য 4টা উপকরণ এবং বাসায় রান্না করার জন্য যেসব মশলার প্রয়োজন এবং তেল, জাস্ট এতটুকু হলেই হয়ে যাবে। খুবই সাধারণভাবে অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা বিকালের নাস্তাটা সেরে নিতে পারেন এবং অসম্ভব সুন্দর মজাদার একটা রেসিপি বাসায় আপনারা ট্রাই করতে পারেন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। অবশ্যই কমেন্ট করতে জানতে ভুলবেন না কেমন লাগলো। খারাপ লাগলে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই জানিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আম্মু যে আলুর ভর্তা বা আলুটা হাতে ভালোভাবে চেপটে নিচ্ছে বা একটু হাতের তালুতে নিয়ে একটু বসিয়ে নিচ্ছে। এরপর পাতলা করে তার উপরে ডিমের চারটা ফালির মধ্যে একটা ফালি দিয়ে দিচ্ছে, দিয়ে একটু ভালোভাবে রাউন্ড শেপ করে নিচ্ছে। আপনারা চাইলে 4 কোণা করতে পারেন বা আপনারা চাইলে 4টা ফালি না করে ডিমের 2টা ফালি করতে পারেন। তো এতে কোনো সমস্যা নেই। তো যা করবেন তা আপনারা নিজেরাই করবেন আপনাদের ভালো লাগে খারাপ লাগার উপরে। তো আমার মনে হয় রাউন্ড শেপ, গোলাকার শেপটা দিলেই একটু ভালো হবে। তো এই কারণে আমি 4টা করে ফালি নিছি এবং তা আলুর পুরের মধ্যে ঢুকিয়ে ডিম এবং বিস্কুট গুঁড়া দিয়ে মাখিয়ে নিচ্ছে। ঠিক আম্মু যেভাবে করতেছে আপনারা সেভাবে করার চেষ্টা করবেন বাসায়। তো এরপর আম্মু দেখতে পাচ্ছেন কড়াইয়ের উপরে তেল দিয়েছে এবং ভাজি করার পালা। একেবারে খুব পরিমাণে আপনারা প্রথমে তেলটু গরম করে নেবেন, এরপর জালটা কমিয়ে দিবেন বা হিটটা কমিয়ে দিবেন। আপনারা চাইলে ফ্রাই প্যানেও করতে পারেন। আমরা যেহেতু গ্রাম্য পদ্ধতিতে করে থাকি তো এই কারণে বাসার চুলায় এবং
কড়াইয়ের মধ্যে করে থাকি। আপনারা চাইলে অন্য কোনোভাবেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রথমে তেলটা ভালোভাবে গরম করে নেবেন এবং এরপর নর্মাল হিটে রাখবেন, একবারে বেশি হিটে রাখবেন না, তাহলে আবার পুড়ে যাবে। আর ভিতরে আলুটা যদিও বা রান্না করা, তারপর একটু কাঁচা থাকবে আর কি, মানে উপরে পড়ে যাবে, পুড়ে যাবে, ভিতরে নরম থাকবে। তো অবশ্যই আপনারা মিডিয়াম হিটে রাখবেন আর অল্প অল্প করে আস্তে আস্তে করে নাড়িয়ে চেড়িয়ে দিবেন। একবারেই বেশি তাড়াহুড়া করতে যাবেন না, তাহলে আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, যেহেতু আলু। তো অবশ্যই এই দিকে খেয়াল রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই আজকে রেসিপিটা সম্পূর্ণ করা হয়েছে। এরপর পরিবেশনের পালা। আপনারা চাইলে এখানে ধনিয়া এবং সস দিয়েও খেতে পারেন, আপনাদের ইচ্ছা আপনারা কি দিয়ে খাবেন। অবশ্যই এই রন্ধন প্রণালীর যে প্রসেস এভাবেই সম্পূর্ণ করবেন। এবং আমার মনে হয় যে এটার মধ্যে একটু ধনিয়া পাতা আর একটু পুদিনা পাতা এবং সামান্য পরিমাণ সস দিয়ে খেতে অসম্ভব মজার হয়। মনে হয় না, অবশ্যই খেতে মজার হয়, কারণ আমরা খেয়েছি, খাওয়ার পরে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ডিমটা এবং আলুটার মধ্যে কত সুন্দর একটা কালার চলে আসছে এবং খেতে অসাধারণ, সত্যি অসাধারণ। দেখাবো অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো একটা সময় ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।